তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজ আমি ঘুরতে চলে এসেছি সুন্দর একটি পার্কে। আর তোমরা অলরেডি হয়তোবা থাম্বনেইল দেখে টাইটেল দেখে বুঝে গিয়েছো আমি আজকে তোমাদের কোথায় ঘুরতে নিয়ে এসেছি। তাহলে চলো আমরা পার্কটা ঘুরে দেখি। এই পার্কে আছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রঙের ফুল, আর সুন্দর সুন্দর গাছপালা। আর এই পার্কে ঘাসগুলো এত সুন্দর, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। আর হ্যাঁ, আমি তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, চ্যানেলটা কিন্তু একদমই নতুন। তোমার একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। চারিপাশটা কত সুন্দর পরিষ্কার, তাই না? অনেক মানুষ আছে এখানে মন খারাপ থাকলেই চলে আসে, কারণ এই জায়গাটা আসলে মন খারাপ থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। গাছটাকে দেখে মনে হচ্ছে কলা গাছ, কিন্তু আসলে এটা কলা গাছ কিনা আমি কিন্তু জানি না। দেখতে দেখতে রাত 9টা বেজে গেল। সেই বিকালে ঘুরতে এসেছি, কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। গাছের নিচেও কি সুন্দর বসার ব্যবস্থা করে রেখেছে তারা। তার সাথে এখানে কিন্তু বাথরুমেরও ব্যবস্থা আছে। আর এই পার্কটায় ঢুকতে কিন্তু কোনো টিকিট প্রয়োজন হয় না।
আমি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে নতুন। আমার ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে তোমরা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে তোমরা কমেন্টস করে জানাতে পারো। আর যদি কমেন্টস করতে মন না চায় তাহলে কিন্তু একটা লাইকও দিয়ে দিতে পারো। এটা তোমাদের ইচ্ছা, তোমরা কোনটা করতে চাও। তাহলে আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো ও নিজের যত্ন নিও। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।